আসসালামু আলাইকুম। আবারও হাজির হলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হাতে একটি ডেল মনিটর আছে এবং এটির মডেলটি হচ্ছে E1912HF এবং এটি সমস্যা আপনারা দেখতে পাচ্ছেন ইমেজটা কেমন হয়ে রয়েছে ভিডিও ছবিগুলো। এটাকে বলা হয় গোস্ট ইমেজ আর কি, ভূতের ছবি। তো আপনারা নিশ্চয়ই ভূতের ছবি সম্পর্কে জানতে চাচ্ছেন যে আসলে এটা কেন হয়। তো এইখানে যে জিনিসগুলো আছে ঠিক সেম এই জায়গায় কিন্তু ওইগুলোই আছে। তো ইমেজ হবে এইটা, আছে এইটা। তো এই সমস্যাটা মূলত প্যানেল থেকে হয়, ভিডিও বোর্ড থেকে হয়, আরও অনেক অনেক জায়গা থেকে হয়। তো আজকে আমরা এটা সমাধান করবো ইনশাল্লাহ। আমাদের সাথে থাকবেন, দেখবো যে আসলে এখানে কি করা যায় বা কিভাবে হয়, সব বিষয় আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই হলো আমাদের মনিটরের ব্যাক পার্টটি খোলা, এখানে হলো টিকন বোর্ড। তো আমরা একবার পাওয়ার লাগিয়ে দেখবো যে আসলে সমস্যা কোত্থেকে হয়, আর এই বিষয়গুলো দেখতে হলে একটু সময় নিতে হবে। এরপরে আমরা আসলে পার্ট টু পার্ট কাজ করব, দেখবো যে আসলে কোত্থেকে হয় বা কিভাবে কি করণীয় সেটা দেখবো। তো পাওয়ার দিয়েছি, আসেনি। কোথায় ছবি? এই ছবি আসলো অনেক সময় পরে আসে, আর এই অবস্থা। তো যাই হোক, আমরা পাওয়ারটি আবার খুলে ফেলি। এই হলো পাওয়ার এবং বিজিএ কেবল খোলা। এরপরে আমরা আসলে এই কাজগুলো কয়েকভাবে করব, সেই ক্ষেত্রে আমাদের এই তারটাকে খুলে নিই। এই হলো আমরা এলবিডিএস কেবলটি খুললাম। এখানে কোনো ময়লা নেই, এলবিডিএস পরিষ্কার আছে। অনেক ক্ষেত্রে এলবিডিএস এর জন্য সমস্যা হয়। তো আমরা এখন ধাপ ধাপ করে মানে প্রতি স্টেপ বাই স্টেপ কাজ করব, দেখবো যে কোন থেকে হয়। আমরা প্রথম যে নিয়মগুলো আছে সেগুলো অনুসরণ করে চলবো, আশা করি এরপরে এই রেজাল্ট আসবে। এই হলো আমরা এখানে এই টেপটি সরালাম। টেপ সরানোর পরে আসলে এখানে কোনো ময়লা, আমরা কোনো জায়গায় কোনো ফাঙ্গাস জনিত কোনো কিছু দেখি না, কারণ অনেক সময় ফাঙ্গাস এই ধরনের ময়লাগুলোতে সমস্যা করে থাকে। তো এখানে ওই ধরনের কোনো সমস্যা আমরা পাইনি। এখন যে কাজটা করতে হবে সেটা হলো আমাদের ত্রিকোণ বোর্ডের ওপেন করতে হবে, স্ক্রুগুলো খুলে ত্রিকোণ বোর্ডটা দেখতে হবে। তো চলুন সেটাও দেখি। তো স্ক্রুগুলো খুলে নিয়েছি, আমরা ত্রিকোণ বোর্ডের এখানে দেখি কোনো ফাঙ্গাস আছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একেবারেই ফ্রেশ আছে, কোনো রকমের ময়লা বলতে কোনো জিনিসই নেই, একেবারে ফ্রেশ। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে যতটুকু বুঝলাম যে এটা আসলে প্যানেল থেকে সম্ভাবনা নাই, এলবিডিএস কেবল থেকেও নাই, তাহলে কোত্থেকে হতে পারে সেটা দেখতে হলে আবার আমাদের একবার পাওয়ার দিতে হবে। আমরা এটা লাগাই দেখি, এরপরের বিষয়টা নিয়ে আমরা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এই ভিডিও থেকে অবশ্যই আপনারা ওই বিষয়গুলো শিখে নিতে পারবেন বা জেনে নিতে পারবেন। তো চলুন আমরা এটা বিস্তারিত দেখি, আর বিস্তারিত দেখতে হলে একটু সময় দিতে হবে। এখান থেকে আমরা আশা করি রেজাল্ট নিয়ে যাব। দেখুন, প্রথম কিন্তু চেক দ্য সিগন্যাল ঠিক ছিল, এর পাশাপাশি এই যে নিচে শেড চলে আসে। আবারও খেয়াল করেন, চেক দ্য সিগন্যাল কেবল এটা ঠিক থাকে, কিন্তু আমাদের এই জায়গাটিতে শেড চলে আসে। দেখতে পাচ্ছেন তো আপনারা? তো এইটা শেড চলে আসে, অটোমেটিক চলে যায়। এটা কিন্তু এমন না যে এসে থাকে আবার একেবারে চলেই যায়, এটা আসে যায় আসে যায়। মূলত ভিডিও বোর্ড থেকে সমস্যা। এখন এই ভিডিও বোর্ডটি রিপেয়ার হবে কি হবে না সেটা হলো বিষয়। তো আমরা আগে খুলি, তারপরে না দেখি। এ হলো আমরা ভিডিও বোর্ডটি খুলেছি। ভিডিও বোর্ডটিতেও কোনো ফিজিক্যালি বা ফাঙ্গাস জনিত মেনাইসিতে কোনো জায়গায় কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এখন মূল বিষয় হলো এই বোর্ডটা, এই মনিটরটি দুইভাবে রিপেয়ার করা সম্ভব। একটা হলো ভিডিও বোর্ডটি চেঞ্জ করে, আরটি হলো ভিডিও বোর্ডটি রিপেয়ার করে। তো আমরা রিপেয়ার চেষ্টা করব। তো আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে এই যে আমাদের যে বায়োসটি আছে, এই বায়োসটি পরিবর্তন করলে আশা করে হয়ে যাবে। এখন বায়োসটি চেঞ্জ করব, বায়োসটি চেঞ্জ করলে আশা করে হয়ে যাবে। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো আমরা সবকিছু কানেকশন করে নিছি, আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ওয়াশ করে নিছি। আর এই জন্য ভিডিও বোর্ডটি নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। আর যেখান থেকে পার্টস নিছি এটা হলো এটা, আর এই সেই আইসিটি এখানে আছে। তো চলুন আমরা একটা পাওয়ার দিই, দেখি আসলে আইসি বলতে কি বোঝায়। ওটা একটা কিন্তু বায়োস, আমরা বায়োসটি চেঞ্জ করেছি। তো পাওয়ারটি দিই, চলুন পাওয়ার লাগানো হলো, আমরা সুইচ করি, পাওয়ার আসছে এখানে। তো চলুন আমরা ওপেন করে দেখি, দেখুন অলরেডি চলে আসছে। তো আমরা এটা ফিটিং করি, তারপরে বিস্তারিত আলাপ করি। তো মনিটরটি ফিটিং করা হলো, আমরা একবার অন করে দেখি বিস্তারিত। এই হলো আমাদের ছবি চলে আসে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আমাদের মূল সমস্যা কিন্তু সমাধান হয়ে গেছে। তো আসলে এইখানে যে সমস্যাটা পেলাম সেটা পেলাম যে আমরা শুধুমাত্র একটি বায়োস, এই যে আমরা এই বায়োসটি চেঞ্জ করেছি এই কার্ডটি থেকে, হ্যাঁ। আর এইখানে এই মুহূর্তে আমাদের মনিটরটি কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখানে আসলে ওই কার্ড চেঞ্জ করলেও পারতাম, আবার এই কার্ডটি রিপেয়ার করেও পারতাম। তো অনেক সময় দেখা যায় যে আমাদের এই একই সমস্যা প্যানেল থেকেও হয়, এলবিডিএস থেকেও হয়। যেরকম যে এই ভিডিওটি আমরা দিয়ে দিব, এটি কিন্তু বর্ডারলেস একটি মনিটর, এটা কিন্তু এলবিডিএস থেকে হয়েছিল। আবার কিছু কিছু ক্ষেত্রে প্যানেল থেকেও হয়, আবার এটার ক্ষেত্রে কিন্তু ভিডিও বোর্ড থেকে হয়েছে, আবার ভিডিও বোর্ড থেকেও কিন্তু বায়োস থেকে এটা হয়েছে, আবার অনেক সময় অন্য জায়গা থেকেও হয়। তো আসলে আমরা চেষ্টা করেছি এই ভিডিও জুড়ে আপনাদের অনেক বিষয়গুলো নিয়ে আসার, যে কিভাবে আমরা অগ্রসর হতে পারি, কি বিষয়গুলো খেয়াল রাখবো, এরপরে দেন আমরা কোথায় যাব। তো যাই হোক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে শেয়ার করবেন, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন। আবারও দেখাবো অন্য কোনো বিষয় নিয়ে। আজকে এখানে বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।